Let's go. ঠিক এইভাবে এরা যদি রাস্তা দিয়ে বেরোয় মা কানে দিব্যি, কেউ ধরতেই পারবে না যে এদের নিচে একটা লঙ্কা আছে। মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না। আসল কোনটা নকল কোনটা তোমরা কেউ ধরতেই পারবে না। তাই অনুগ্রহ করে কান খুলে একটু শুনবেন কথাটা মন দিয়ে, ঠিক আছে? গার্লফ্রেন্ড পটানোর আগে অনুগ্রহ করে চেক করে নেবেন তার নিচে কলা নেই তো, নাহলে পরবর্তীকালে ওই কলা আপনার পেছনে ঢুকতে পারে, ঠিক আছে? নমস্কার বাঙালি, সব ভালো তো? আর যারা যারা ভালো নেই তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো কান দিয়ে রক্ত বেরোনোর আগে তাড়াতাড়ি হেডফোনটা পরে নাও, ঠিক আছে? 2-3 বছর আগে টিকটকে একটা ভিডিও দেখেছিলাম মন্টি রয়ের, তোমরাই দেখো আগে। মন্টি রয়ের থেকে ইন্সপায়ার হয়ে আজকাল ছেলে থেকে মেয়ে হয়ে যাচ্ছে, ভাবা যায়? আজকাল সব কিছুতেই অরিজিনালের থেকে ডুপ্লিকেটের দাম বেশি, রেটও বেশি, সব কিছুই বেশি। লজ্জা লাগা দরকার তোমাদের, আই মিন মেয়েদের। এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতা। যে কোনো ছেলে ক্রাশ খেয়ে যাবে এদের উপর। একটু ইমাজিন করো, সকালবেলায় বাবা তার ছেলেকে ডাকতে তার ঘরে গেল, ঘরে গিয়ে দেখে তার ছেলের জায়গায় একটা মেয়ে বসে আছে। তো বাবা তখন সেই মেয়েটাকে জিজ্ঞাসা করবে, কে মা তুমি? মেয়েটা তখন বলবে, বাবা আমি তোমার নয়ন। পারবি না বোন, আই মিন ভাই বা যাই হোক, পারবি না। মন্টি রয়ের মতন তোরা কোনোদিনও হতে পারবি না, কারণ মন্টি রয়ের মধ্যে যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটা তোদের মধ্যে নেই। হতে পারে কয়েকদিন পর বা কয়েক বছর পর তোরাও লাগিয়ে নিবি, আই মিন মন্টি রয়ের মতন। বলেন কি? तेरा जो इशारा मिले मैं ते मर जाऊं. Do you want me? Do you need me? Wanna love me? आजा baby मेरे नाल right now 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 now. কমলা লেবু না লাগিয়ে বাতাবি লেবু লাগাও, বেশি ভালো লাগবে দেখতে, ঠিক আছে? এই জন্যই ভাবি যে বাজারে আজকাল কমলা লেবু পাওয়া যায় না কেন, সব তো এরাই নিয়ে চলে যায় শালা। নিজেদের মন্টি রয় বাবা বন্ধ কর ভাই, মন্টি রয় এখন কুমড়ো হয়ে গেছে, তোদের এখনো নেশপাতি লেবুই আছে। বলেন কি? মেকআপ করে ফিল্টার লাগিয়ে ভাবছো তোমার পেছনে হাজার হাজার লাখ লাখ ছেলে পাগল, তাহলে তুমি ভুল ভাবছো ভাই। লঙ্কার লেবু শুধুমাত্র দোকানেই মানাই, ঠিক আছে? এদেরকে দেখবো আর মন্টি রয়কে দেখবো না, এমনটা হতে পারে? লঙ্কার লেবু শুধুমাত্র মন্টির কাছেই পাবা, আর লাগলে যোগাযোগ করতে পারো, ঠিক আছে?